ফুল কি সুন্দর। হ্যাঁ পুরো ভর্তি। পাকিনি এখন। এই ডালটা কি ভেঙে গেছে না ভেঙে দিয়েছে? হ্যাঁ ঝড়ে ভেঙে গেছে। হ্যাঁ পাকিও নি বলো। পাকিও নি না পুরো সত্যি। আসছে গরুগুলো এইদিকেই আসছে টেটক টেটক করে। এই দাঁড়া পাশ কাটিয়ে দিল তো। এবার এবার যেতে পারবো। লাঠি কোথায়? দৌড়েছি ও খোদা। সানফ্লাওয়ার এটা না সূর্যমুখী। সূর্যমুখীর বাচ্চা এটা। আমি এই ফুল অনেক তুলেছি রে। কতটা নিবি? সূর্যমুখী রাস্তায় সূর্যমুখী পাওয়া যাচ্ছে। চল এখান দিয়ে যাওয়া যাবে। এই দেখ এই একটা ফুল কাঁটা ফুল। চল চল কাঁটায় হাত দিবি না। ও কি পথ রে বাবা, সরু গলি বন জঙ্গল। কিচ্ছু হবে না চল। চলে এসছি পার্কে। এই তো এই রাস্তাটায়। না না এই রাস্তাটা চল। এই রাস্তা জঙ্গল চল। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। আছে কি জানি। হ্যাঁ হ্যাঁ আছে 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 চল চল চল। জঙ্গল জঙ্গলের মধ্যে দিয়ে হচ্ছে চল যাওয়া যাবে। হ্যাঁ যাওয়া যাবে। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। সুন্দর লাগছে না তুলতে হবে না বকবে যদি কেউ থাকে না বকে দেবে। পুরো একদম কি সুন্দর লাগছে। যাচ্ছে যাচ্ছি তো। হাত দিয়ে হাত দিয়ে এরকম করে। আমার দাঁড়া একটা জিনিস করবো। হাত তুলিস না এমনি আমরা ফটো তুলবো। এমনি আখ গাছগুলো একটু তুলে নিই ভিডিও করে নিই। কতটা আখ গাছ হ্যাঁ পড়ে একদম ভেঙে গেছে শুকনো। মাছ নেই একবার ছিল ছোট ছোট মাছ। এই গেছে এবার ফুল ফুটেছে রে। ও বাবা বলতা কোনটা? ওটা অনেকবার ভিডিও বানিয়েছিল।
ও বানিয়েছিলাম আর ভাল লাগে না একই জিনিস না। কি করে পানি যাচ্ছে গো? হাত থেকে কি করে পানি যাচ্ছে? ব্যাঙের মাছ কত বড় বড় হয়েছে ব্যাঙের মাছ। এই গাছেও ফুল ফুটছে। হ্যাঁ তাই এসে তো লোকের গায়ের লোকেরা কি ও ওরা গ্রামের দিকে থাকে না, বস্তিতে থাকে মানে। ও এটা কত নিচুতে হয়েছে। যাচ্ছি। এই ফুল গাছ একটু লাগাতে হবে আবার, এগুলো এখনো কুড়ি আছে। এই দেখ ফুলের মধ্যে আবার পিঁপড়ে, এই ফুলে না মিষ্টি থাকে ওই জন্য পিঁপড়ে। হ্যাঁ কি বলছিস? কি কত নিচে নিচুতে ফুল হয়েছে। একটা হাত দে, তুই হাত দে। ও দুটো হাত দে। হেভি লাগছে, তোর হাতে মেহেন্দি করা আছে তো হেভি লাগছে। তুই ঘুরে বেড়া না। কোথায়? যাচ্ছি তো বাবা। হ্যাঁ কোনটা কি গাছ জানি না। না ওখানে লাইট জ্বলে, ওখানে বলতা ভর্তি। এই এই পাতাবাহারি গাছ বসাতে হবে। ফুল হয়েছে একটাই গাছে, অনেকগুলো গাছে ফুল হয়েছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ব্যাঙের ছাতার নিচে। কোথায় তুই জানো? এই দেখ সূর্যমুখী, ওই তো। যাচ্ছি তো। তো যাচ্ছি তো, বলছি তো যাচ্ছি আমি। কিছু বলছে না কেন রে? কি সুন্দর দেখ ভিতরটা, কি সুন্দর লাগছে রে সত্যি। আমার তো হেভি পছন্দ। ধরবি না তো, আমি এক্ষুনি বাড়ি যাবো, আমি আর দাঁড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে। সুন্দর লাগছে রে সত্যি, আমার তো হেভি পছন্দ। ওহো এইগুলো কি 10 টাকা? এটাও 20 টাকা? 10 টাকা ছিল না? ও ওই বেলুনগুলো উঠছে কি সুন্দর।
ও আমি একটা কিনেছিলাম 20 টাকা দিয়ে, সে একজন ছেড়ে দিয়েছে, উড়ে গেছে। আমাদের ওইদিকে এই না, আমি টাকা আনলে কিনতাম, সত্যি কি সুন্দর লাগছে দেখ বেলুনটা। কোনটা দেবো? নেই, টাকা নিয়ে আসিনি, এমনিই ঘুরতে এসছি। ওইগুলো কি? ওইগুলো কি? এগুলো লাইট জ্বলা কি? ওই 20 টাকা দাম নাকি? না না, ওই 60 টাকা আছে, 70 টাকা আছে। ও এক একটা 60 টাকা 70 টাকা দাম। টাকাই নিয়ে আসিনি, বললাম না আমি মাঠে ঘুরতে এসেছিলাম, বলছে পার্কে থেকে ঘুরে। এই তো তুলবি না, দেখ আমাকে দে, আমাকে দে। তোমার তিনটে আমার তিনটে এলাও, তোমার একটা। ঠিক আছে তো? তার আমারটা ছোট্ট ছোট্ট একটু। আমারও একটা ছোট্ট, তোমার দুটো বড় একটা ছোট, আমারও দুটো বড় একটা ছোট।